Juju বা কোনোরে বাবে মাবনলক বিশেষ করে সবচেয়ে ইয়ং জেনারেশন ইয়ং জেনারেশন ইচেকো স্টোরি হওয়াঙ্গে স্টোরি হওয়াঙ্গা অল ইবিয়ালদে এদো ব্যাপারে এতো ব্যাপারে স্টোরি বোঝে বিখ্যাত আগে স্টোরি বলদে সিবে গো এদোস সিগন থাওতে এদোস বরে কান সিঙল লই বা দূরি লই সিয়ন ইকো গাজত বানন ইকো গাজত বানন থা এতো সব থানি চাই সরে যে ভালো চাই তাতে সরে যে নোয়ারে থানদে সরে যে নোয়ারে ফরাই দি মনে করে দে সরে যে নোয়ারিব আর মানে সরে যে নোয়ারিব আর থানিও বাইকগুলি নচাই আর হওয়ার বিয়াদে পড়লি বাইকগুলি থানা জেলে হওয়ার ফাঁদি মুই বানা জিও মুই সরে নোয়ারিম সেই সিংলান বা দুরিয়ান সানজুরি হয়দে মনে করে দেয় এদো সব মেমোরি ও যে গেছেন তারপরে দি এদো সব ডাঙর ই হ্যাঁ ডাঙর নিয়ে হয় এদো সব ডাঙর ইয়ে যে সে দুরিয়ান নয় কিন্তু থানিও নচাই তা মনে করা দেয় সিয়ন থাওতে যে থানি সিয়ে যে থানি নোয়ারে তাই কোনো ডাঙর নিও তাই মনে করে দেয় যে সরে যে নোয়ারিব আসলে হাজিয়ানো অনুসারে থাপ বলার নই চিনি যে পারিব তাই সিয়ন থাওতে থানতে মনে গুজা দেয় তাই হয় দি মুই নবারিম মাথা ভিতরে চুম্মি মুই নবারিম ডাঙর নেই চেষ্টা করিয়া নচাই তাই যে মনে করে দে নবারিব বলি মনে করে দে কারণ তা ডাঙরিয়া দে তাই দলে হবার নবাই বলবে জুই তাহলে সে সরে যালেও হারিব আসলে তদ্রুপ মানুষও সিগন থাকতে আমার অনেক কিছু হুইন নবারিবি ইয়েন দে উবন দে দুর্বল হদা তুই নোয়ারিবি সে দাম নেই এসিনি হদা মাথা ভিতরে সময় সিগন গুরু মাথা ভিতরি হদকানি টিস্টিং ঘুরিছি অয় নবারে মনে করে দে এইও মনে করছে দে নবারিব সিগন থাকতে গুরুব যেমন বিদেশত যাবার চাই ফ্যাক্টরি বলা ওয়ার চাই বড় দোকান মালিক ওয়ার চাই আমেরিকা যাবার চাই জাপানত যাবার চাই ইউরোপত যাবার চাই মানুহ বাকা থফরা নাহি ইকো করো নোয়ার থফরানে যে পারিবে নে তুইও বাংলা সদায় নজানত ইংরেজিও নজানত এবং অনেক কিছু এই চিনি হুইন চিনি থামা দাবত চুম্মে তার বিদেশত যাবার খুঁটি মালিক ওয়ার সে সদানিও নয় যে তার এমন যে থার মাথা ভিতরে চুম্মে আসলে তাই কোনো ডাঙর নিয়ে তাই কোনো ডাঙর ই তাই কোনো অনেক কিছু চিন্তা করি পারিব দে ওই মুই পারিম সিয়নলকা নোয়ারঙ্গা জিনিস চান ইকুনো মুই পারিম যেমন সিয়নলকা গাগায় রামাইতেত মালসুরিতুন রামাইতে যে নোয়ারং বা মালসুরিতুন বা হারাজুরিতু রামাইতে যে নোয়ারং বা রামাইতেতুন হারাজুরি যে নোয়ারং একু তো ডাঙর ইয়ং মুই তো একু গারে গাই যে পারিম হারাজুরিতু রাঙামাটি বা রাঙামাটিতু সীতাগং বা রাঙামাটিতু ঢাকা বা বিদেশত মুই তো ডাঙর ইয়ং মুই তো একু যে পারিম তাই সিয়নলক কেন এমন যে সম্মে হদকানি মাইনাস নেগেটিভ চিন্তে
সে অনুসারে প্রসন্ন আনন্দ আছে কথা হলতে এসিয়া নাই আসলে চেষ্টা করে না পারা যায় ইচ্ছে থাকলে উপায় হয় বড় বড় স্বপ্ন দেখা না বড় যদি স্বপ্ন একখান ইচ্ছা থাই ইচ্ছা থেলে তাহলে গারে গায়ে উত্তর আনে যাব গারে গায়ে উত্তর আনে যাব এবং সন্না ফাইছি তারা স্টোরি পড়লে তারাইও কতজনে নাম হইতে গুরু চৰাইনিও বজুয়ন গুরু চৰাইনিও বজুয়ন বলিউডত ইগো সাধুয়ানত হামুই জেসিবি আক্টর হয়েছে হয়ে থাইও আক্টর হয়েছে অনেক কিছু হিস্টোরি এখন মানে বড় বড় মালিক হইজন না সাব এজন মানুষ বা খেলবার মানুষ অনেক কিছু বিজনেসম্যান অজিয়ন নয় যে কোনো দেশত অদসাত তাহলে চেষ্টান রাখা না এবং চেষ্টান রাখা না এসিয়া নাই আচ্ছা ঠিক আছে ভিডিও বলতে এইটো এই পর্যন্ত আমার আশীর্বাদ পারলে লাইক দিবা মই ইউটিউবত চ্যানেলত সেবা চ্যানেল অলদে চাকমা পার্সোনাল ডেভেলপমেন্ট ব্যক্তিগত উন্নয়ন মানে উচ্চ শিক্ষা ভিডিও হলুং সাংবান্দি আরন সাংবান্দি এদিকে হিস্টোরি হম ইংরেজ হিন্দি বাংলান্দি অনেক কিছু আগে তাই মুই সাংমানে হতে যাতে আমার জুমৌন কাউকে শুনিলিও একান সদা শুনিলিও হন ইচ্ছা এজনী হন মানে বুদ্ধি এজনী হন এসে ব্যবহারে শুনিবা এই সাংবাদিক হয়ে দিলুম তোমার ধন্যবাদ লাইক দিবা শেয়ার করিবা কমেন্ট করিবা থ্যাংক ইউ বিদায় আরো দেখাও থ্যাংক ইউ